হে বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তুমি কেমন আছো? আমি সবসময় ভালোই থাকি। আমরাও ভীষণ ভালো আছি। তো চলো দেখে নিই আজকে কি খাবার। বৃহস্পতিবার দুপুরবেলা এটা হচ্ছে গিয়ে শাপলার বড়া। তুমি খাবে তো? হ্যাঁ, শাপলার বড়া খাবো। ওটা সঙ্গে ওটা কি? ওটা ভূত জালকিয়া। ভূত জালকিয়া। ভূত জালকিয়া? হ্যাঁ, ভূত। আর তারপরে হচ্ছে গিয়ে এখানে আছে হচ্ছে গিয়ে চিকেন ডাক বাংলো। নামেই চিকেন ডাক বাংলো। চিকেনের ঝোলের সাথে 4টে ডিম দিয়ে দিলে যা হয় ওটাই হচ্ছে গিয়ে ব্যাপার। চলো খাওয়া শুরু করি। করা যাক। আগে খেয়ে দেখো, তুমি কখনো খাওনি তো? না না, সে খাওয়া নিয়ে সমস্যা নেই। আজকে চালটা আমার একটু সমস্যা আছে। গন্ধ চালের ভাত আমি খুব একটা খেতে পারি না, ভালো লাগে না আমার। তুমি ইয়ে খাবে না? নুন নেবে না? নুন না দিয়ে বড়া খাবো কি করে? দূর, আমার পোষায় না। সামনে করে নিচ্ছি থালাটা। আজকে আমি আবার আমার জায়গা নিয়ে নিয়েছি, কারণ এমনি মোটা, আর ওইদিকে বসলে আরো হোদলের মতো মুখখানা দেখতে লাগে। এই আমার হাত হয়ে গেছে এরকম। দাঁড়াও, আমি সরে যাচ্ছি, দরকার না না, সরতে হবে না। এই থালাটাকে একটু আগু পিছু করে নি, তাহলে হয়ে যাবে। হ্যাঁ, এই যে ব্যাস। তুমি ওরকম করে খাও, আমি এরকম করে। একটু লঙ্কাটা খাও। বীজটা দেবো না, এমনি খাও। একটা সুন্দর গন্ধ। সুন্দর চিকেন আমার জন্য অপেক্ষা করছে। আমি এখন লঙ্কা খেয়ে আমার মুখটা নষ্ট করতে চাই না। আচ্ছা, চিকেনটা খেয়ে তুমি কি করবে আমি তাই ভাবছি। দেখি ডাক বাংলো না মাংস ভাত? বলছিল মাংস। ছুটির দিনে মাংস ভাত তো প্রয়োজন। এরকম বলো না। মেয়েটার প্রোফাইলের প্রথম দিক গিয়ে দেখা গেলে খুব ভালো ভালো ভিডিও বানাতো, লোকে তখন দেখতো না ওর ভিডিও। এখন যেই একটা ট্রোল করার মতো জিনিস পেয়েছে, ব্যাস সবাই মিলে পড়ে গেছে। ও কি করবে, ভাইরাল হতে চেয়েছে। খারাপ কথা তো কিছু বলছি না। মেয়েটা তো অভিনয়ই করেছে, মেয়েটা তো অরিজিনাল ওরকম নয়। না, তাহলে আমি খারাপ কিছু বলেছি? একটা নেবে? একটু বেসন দিলে না, সেটা জল ভালো লাগেনি। একটু জল জল তো, ওই জন্য ভালো লাগেনি। বড়া একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি খায়। আমার ভালোই লেগেছে, আমার বড়া ভালো লাগে। বড়া অল টাইম ভালো হচ্ছে যে মাছের ডিমের বড়া। কতদিন খাই না গো। সেই দাদাদের বাড়িতে খেলাম, পাই না আমি। ওর থেকে ভালো কিছু বড়া হয় না। গরম গরম পেঁয়াজিও ভালো, কুমড়ো ফুলের বড়া ভালো, সব বড়াই ভালো। এই লঙ্কাটা এখন খেতে শিখে গেছে, বীজ ছাড়া খেলে ভালো লাগে না। চলো প্রধান আকর্ষণের দিকে এগিয়ে যাওয়া যাক। আমার বাটিতে চিকেন কম, অন্য মেটেরিয়াল বেশি। এরকম করে নেওয়া যাবে না, এরকম করেই নিতে হবে। ঝরে ঝরে পড়ছে। আরে চিকেনটা অসাধারণ হয়েছে।
কি লেগ পিস ভেবে এইটাকে কামড়ে দেবো এক্ষুনি। মাথাটা গরম হয়ে যায় আমার খেতে বসলেই। আসবে খুব শিগগিরই, টেবিলে আসবে। পেঁয়াজ পেঁয়াজ আমার এই বাহাতি দেবো। আরে বাপ ডান পেঁয়াজ দিয়ে দাও না, পেঁয়াজ লঙ্কা দিয়ে দিও না, শসা দিও না, পেঁয়াজটা। তাহলে আমি শশাগুলো খাবো। একটা জিনিস কম হয়ে গেল গো। লেবু লাগবে না, লেবু দেওয়া আছে এখানে, ইন্ডিভিজুয়াল লেবু আছে। এবার বলো কেমন খাওয়ালাম তোমার? লেবুর গন্ধ আসছে গো, মনে হচ্ছে গন্ধ ভাতের আসছে সঙ্গে কি? মেখেছি। আমার পুরো মনে হচ্ছে মানে মাটন মাটন একটা ফ্লেভার দিচ্ছে না? না এরকম মটন মটন লাগছে না। দারুণ লাগছে। চিকেনের গল্পটা বলছি। পরশুদিন আমি বাজারে গেছিলাম, চিকেন নিয়ে এসেছি। মাছ টাছ ঢোকানোর পর চিকেনটার ফ্রিজে ঢোকানোর জায়গা ছিল না, তার ডিপে ঢোকানোর জায়গা ছিল না, নিচে রেখে দিয়েছিলাম। আজকে সকালে এখন রান্না করবো বলে বার করেছি। আমার মনে হলো চিকেনটাতে একটু গন্ধ লাগছে, এই জন্য বেশি করে তেল মশলা দিয়ে চিকেনটা রান্না করে নামানোর আগে গন্ধরাজ লেবুর পাতা আর গন্ধরাজ লেবুটা গ্রেট করে দিয়ে দিয়েছি। হ্যাঁ, ডিসপুট চিকেন যে এত টেস্টি হয়ে যাবে বুঝতে পারিনি। ঠিক বাবা, কাউকে ছোট হওয়া উচিত নয়, অবহেলা করা উচিত নয়। ছোট না, সরি, অবহেলা। দারুণ লাগছে চিকেনটা। ঝালও হয়নি খুব বেশি, সত্যি ভালো হচ্ছে। রেটিংয়ে শাপলা 0, চিকেন 9.5। তুমি আমার রান্নার রেটিং দিচ্ছ? আমি স্টমাক নিয়েছি, স্টমাক নিয়েছে ভালো কথা, মেটে নিয়ে নেবো তো। মেটে ছিলই না। মাংস খাও, শুধু তো ভাতটাই খেয়ে যাচ্ছ। তেমন ছিল, আমি ওরকম আলাদা করে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি না, আমি তো ভাতের সঙ্গে নিয়ে নিয়ে খাচ্ছি। কি বলবো, তোমার এই কনুইটা দেখে না আমার বলতে ইচ্ছা করছে না। মানে দমদম স্টেশন থেকে প্রাইভেট রোডে যাওয়ার ওই সিচুয়েশনটা কথা মনে পড়ে যাচ্ছে আমার। কালকে সিলেদাস গেছিলাম আমরা, উড়ে বাবারে। না আগের বারের মতো, মানে অন্যবারের মতো ভিড় নয়। আগের বার আমরা সিলেদাস যাইনি, না অন্যবারের মতো ভিড় নয়। ডিম, ডিমটা না খেলে চিকেন ডান বদলে হবে না, মাছের ডিমের জল হয়ে যাবে শুধু। সব খাবো।
তোমার মনে হচ্ছে ভাতটা একটু কম হয়ে আছে। কার? তোমার। না না, মাংসগুলো খাবো না। আমার থেকে একটু ভাত না না। না, অন্য যতবার পুজোর আগে স্টেজার যাওয়া হয়েছে আমি এরকম করে ঘুরি স্টেজারতে, এরকম হাতটা এরকম করে সোজা করে এরকম করে ঘুরি। কেন কেন ঘুরি হবে কখন কার কিরকম মুখ থাকবে না থাকবে, এটা তো আমি বললে। আমি এই কারণে সিরিয়াস। তুমি খেয়াল করনি নাকি? মানে সবাই তো উত্তেজিত হয়ে থাকে। তো ওই ভিতরে গরম, বাবারে বাবা, এসি চলছে তারপরেও গরম। মুড খারাপ থাকলো, দিয়ে দিল সাথে। এটা তো দারুণ বললে নীলাদ্রি। টস টস করে কত কথা বলতে দেখেছো? মোটা কথা বলতো না আগে। কত কথা শিখে গেছো গো তুমি। আবার আগের দিনের মতো ভিডিও টিডিও করে সব হাফ ভিডিওতে বন্ধ হয়ে গেছে। তুমি ব্লান্ডার হয়ে গেছে। আমার যাইতে বলো, আমার সলিড পিসই ভালো। হ্যাঁ, ছাবা ছাবা। মানে পয়সা দিয়ে কিনেছি, হাড় খেয়ে কেন পয়সা নষ্ট করবো, তাই না? আমার একটা বন্ধু আছে, সে বলে পয়সা দিয়ে মাংস কিনেছি, হাড় খেয়ে পয়সা নষ্ট করবো কেন? ব্যক্তিগত ব্যাপার। আমার হাড়ের পিসি ভালো লাগে, ছাবা ছাবা লাগে সলিড পিসগুলো। পেট ভরে আছে। এই শুনে নিলে এবার বলবে এই জন্য মোহর এত রোগা। ব্যাস এক্ষুনি চলে যাবে। 3টে লাইট একসাথে জ্বলছে। গেল গেল গেল, নিয়ে লাইট বন্ধ করো। দাঁড়াও, ও মা, কিছু করার নেই, কারেন্ট চলে গেছে। তুমি আমি খেতে বসলেই কিছু না কিছু একটা ব্লান্ডার হচ্ছে। আর বসবো না একসাথে। নিশ্চয় কোনো আভাস, ইঙ্গিত। এতদিন ভিডিও হাফে বন্ধ করলে আজকে কারেন্ট চলে গেছে। পুরোই বন্ধ হয়ে গেছে। দেখেছো? দেখো, খাও, আইফোনে আলো আসে। 3টে লাইট জ্বলছিল না। তো বন্ধুরা, আজকেই আমার আর আমার বরের লাস্ট ভিডিও, মানে খাবার আসরে। আর লাস্ট 2-3 মাস ভিডিও করবো না। ব্যাপারটা একেবারেই তাই নয়, পরিস্থিতি যেরকমই হোক সামনা করতে হবে তাকে। বাবা তুমি চুপ করো তো। কিছু দেখা যাচ্ছে না, আমি বুঝে গেছি। ভিডিওটা শেষ করে দাও, আমি চিকেনের হাড় গুলো চিবাতে থাকি। আমি তো খাই। খাটা বন্ধুরা বলবে না? আমার খাওয়াটা শেষ হবে, আমি তারপরেই বলবো। তাহলে আমি কন্টিনিউ করতে থাকি। অন্ধকারই দেখবে সবাই। চলো, আজকের মতো টাটা।